আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি দেশ এন্টারপ্রাইজ থেকে সামিন বলছি এবং আজকে আমরা দেখব এইচপি এলিট বুকের 840G4 যে মডেলের ল্যাপটপটি আছে এটি কীভাবে ডিসঅ্যাসেম্বলি করব। তো বেশি দেরি না করে চলুন শুরু করে দিই। সর্বপ্রথম আমাদের যা যা লাগবে একটি স্ক্রুড্রাইভার আর একটা টুল কিট বলতে পারেন, যেটা ফুল টুল কিট, একটি টুইজার এবং কখনো কখনো একটা যেখানে শুন যেটাকে বলে এটা, অথবা পিনসার হিসাবে বলা চিনে যায়। তো সর্বপ্রথম আমরা যা করবো সেটা পিছনে ব্যাক সাইডটা খুলবো। ব্যাক সাইডটা খোলার জন্য আগে আমাদের দেখে দেখে সবগুলো নাটগুলো খুলতে হবে। নাটগুলো একটু আলাদাভাবে সাবধানে রাখার চেষ্টা করবো আমরা সবাই, যাতে না হারিয়ে যায়, কারণ এগুলো খুব ছোটো নাট তো এবং এগুলো অ্যাভেলেবেল পাওয়াও যায় না। তো সাবধানে রাখতে হবে। আর এরকম আমি একটা ছোটো ম্যাগনেটে ইউজ করছি। এরকম ছোটো ম্যাগনেট যদি থাকে তাহলে ভালো, না হলে একটা ছোটো কৌটো জাতীয় যা জিনিসের মধ্যে রাখলেই হবে, যেখানে মনে করেন আপনি ইজিলি আইডেন্টিফাই করতে পারবেন যে কোনটা কখন কোন পার্ট থেকে খুলছেন। যদি কোনো কারণে আপনার ল্যাপটপ খোলার সময় মনে করেন নাটগুলো এভাবে খুলে একদম না আসছে, জাস্ট মনে হচ্ছে যে আপনার মনে করেন নাট খুলে গেছে বাট কোনো কারণে বের হচ্ছে না, ভয় পাওয়ার কিছু নেই। এগুলো নিচে অনেক সময় নাটের নিচে স্প্রিং অথবা ওয়াশার দেওয়া থাকে, যার কারণে অনেক সময় ওরকম সিচুয়েশন হয়। তো ভয় পাওয়ার কিছুই নেই। তো টুইজার দিয়ে আমরা আলতো করে সাইড দিয়ে খুলে নেব সব কিছু। আলতো করে খুলে নেব। এটা হচ্ছে আমাদের ব্যাক কভারটা সাইড করে রেখে দিই। এটা হচ্ছে আমাদের ফুল বলতে পারেন ল্যাপটপের সব পার্ট সেকশন। এটা হচ্ছে আপনার সিপিইউ কুলার যেটাকে বলে সিপিইউ কুলার। এটা হচ্ছে র্যাম স্লট, ডুয়াল স্লট থাকে ইউজুয়ালি, এবং অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে এক স্লট থাকে, বাট ওটা লাইক খুব ডিফারেন্ট বিষয়। বাট এগুলো মডেলের মধ্যে ইউজুয়ালি দুটোই থাকে। এখানে হচ্ছে একটা যে র্যাম, র্যামটা তুলে দেখে দিই। তো অনেকে যারা র্যাম খুলতে না জানেন তাদের জন্য এটা, আগেও বলা হয়েছে, তাও আর একবার বলে দিই। যারা র্যাম খুলতে না জানেন তারা কী করতে হবে, এখানে দুটো স্প্রিংয়ের মতো আছে, ছোট লোহর এর মতো, বেশি জোরে দেবো না, দুটো একসাথে আলাদা করে হালকা দুই পাশে চাপ দেবো এভাবেই, তাহলে হালকা চাপ দিলে র্যামটা ইজিলি খুলে যাবে। এভাবে খুললে জাস্ট হালকা পুল করবে, এভাবে খুলে যাবে। র্যামটা এখন আমরা সাইডে আলাদা করে রাখি। আর এখানে এই সেকশনটা হচ্ছে, অনেকে বলতে পারেন এটা এই সেকশনটা খালি কেন। এটা হচ্ছে আপনার হার্ড ডিস্ক সেকশন। এখানে আপনার মনে করেন হার্ড ডিস্ক ইউজুয়ালি লাগানো হয়, এখানে মনে করেন লাগিয়ে রেবন দিয়ে লাগানো হয়। স্টিকার এখানে যে ফোম আছে, ফোমের উপরে দিয়ে স্টিকার, আঠা জাতীয় লিকুইড থাকে, যার মাধ্যমে এখানে লেগে যায়। তো এখানে দিয়ে কিছু নেই। এখন আপনি বলতে পারেন যে তাহলে এখানে যেহেতু হার্ড ডিস্ক হয় তাহলে অপারেট হওয়া যাবে, কারণ এখানে এনভিএমই স্লট আছে একটা, জি জি4-এ একটা এনভিএমই স্লট থাকে। তো এর জন্য। আর এটা হচ্ছে আমাদের ব্যাটারিটাও আমরা খুলে ফেলবো। খুলে এগুলো সব অন্যান্য পার্ট খোলার আগে আমরা যেহেতু র্যামটা খুলে ফেলছি, এনভিভিটাও খুলবো এবং এটা খুলবো। এটা হচ্ছে আপনার মনে করেন ওয়াইফাই পোর্ট যেটাকে বলে, অথবা ওয়াইফাই চিপ যেটাকে বলে, এটার মাধ্যমে মনে করেন আপনার ওয়াইফাইটা কাজ করে আর কি ল্যাপটপে। কিন্তু সর্বপ্রথম আগে আমরা ব্যাটারিটা খুলে নেব। কিছু ক্ষেত্রে হতে পারে যে এখন যেমন এখন ব্যাটারির ক্ষেত্রে যেটা হচ্ছে, এখন মনে করেন আমি একটি খুলে ফেললাম ঠিকই, বাট বাকি দুটো খুলতেছে না। ব্যাটারি পুল করার সময় কী করবেন, এখানে একটা ছোটো রিবনের মতো আছে, রিবনটা টান দিলে এরকম ইজিলি উঠে পারবে। আর আগে যা বলতেছিলাম, যে এখন আমি তিনটা স্ক্রু খুললাম। তিন স্ক্রু খোলার পর দেখতে পারলেন যে দুটো স্ক্রু এখনও লেগে আছে। কেন লেগে আছে, যেখানে দেখতে পাচ্ছেন দুটো স্ক্রু এখনও লেগে আছে। কেন লেগে আছে? কারণ এখানে ওয়াশার দেওয়া আছে। এগুলোকে ওয়াশার বলা হয়। এগুলো
ওয়াশার কেন বলা হয়, যাতে শক্তভাবে টাইট হয়ে যায়, কারণ বেশি স্ক্রু চাপ দেওয়ার যখন লাগাবেন স্ক্রুগুলো, এগুলো যাতে এখানে যে আপনার কী বলে নাটগুলো আছে, এই ভিতরের নাটগুলো যাতে আপনার নষ্ট না হয়ে যায়, ক্ষয়ে জানা মানে যেগুলো যেখানে প্লেসমেন্ট হয়ে যায়, এগুলো যেটাকে বলে, এগুলোর নাটগুলোকে আলতো করে খুলতে হবে। যদি ব্যাটারি চেঞ্জ করতে হয় তখন মনে করেন এগুলো একটু ফোর্স দিয়ে খুলতে হয়, বাট এছাড়া প্রয়োজন হয় না। আর এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, একটা মিনিট, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে স্প্রিংও রয়েছে যাতে আপনার কোনো অতিরিক্ত চাপ না হয়। তো ব্যাটারিটা একটু আলাদা সাইডে রাখি। তো এখন আমরা খুলবো হচ্ছে এনভিএম এর পার্টটা, এনভিএম নাটটাকে খুলবো। সাবধানে এনভিএম এর নাটটা আলতো করে আরেক জায়গায় রাখবেন, কারণ এগুলো অন্যগুলো নাট থেকে একটু কম্পারিজন ওয়াইজ দেখাই। অন্যান্য নাটগুলো থেকে এই দেখেন, এটা হচ্ছে নর্মাল একটা অন্য কোনো পার্ট, একটা মিনিট ফোকাস হচ্ছে না, এটা হচ্ছে মনে করেন অন্যান্য নর্মাল পার্টগুলো, আর এটা হচ্ছে এনভিএম এর স্ক্রুগুলো। এগুলো স্ক্রু ইউজুয়ালি অনেক পার্থক্য হয়ে থাকে, অনেক ডিপ হয়ে থাকে, ডিফারেন্ট হয়ে থাকে, বাট এনভিএম এগুলো ছোটো হয়ে থাকে, কারণ এনভিএম এর বেশি জায়গা লাগে না, বাট তাও শক্তই লাগে, কাঠামোন্ড লাগে যেটাকে বলে ওটা লাগে। তো এটা আর এটা কি যত সময় চেষ্টা করবেন যে এটাকে একটু আলাদা সাইড করে রাখবেন অন্য স্ক্রুদের থেকে, যাতে কোনো পরে হারিয়ে না যায়। এখন এনভিএম স্লটটাকে আরামসে খুলে ফেলবো। এটা হচ্ছে এনভিএম ইন্টেলের 256 জিবি। বাই দ্য ওয়ে, এটা কিন্তু এসএসডি না, এটাও একটা হার্ড ডিস্ক বলতে পারেন, জাস্ট এনভিএমই জাস্ট। এখন আমরা সিডি রোমটা খুলবো। সিডি রোমটা খোলার জন্য আমাদের আগে সিডি রোমের নাটটা খুলতে হবে, বাট নাটেরও আগে যা খুলতে হবে, এখানে যে দুটো তার রয়েছে, যেটা মনে করেন একটা হচ্ছে পজিটিভ নেগেটিভে বলতে পারেন, পজিটিভ নেগেটিভে বলতে পারেন। এখানে অনেক সময় দেওয়া থাকে, তো আমাদের পিনসেটটা নিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছেন, ভিডিওটা ক্লিয়ার দেখা যাবে কি, হ্যাঁ হোপফুলি দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 1 দেওয়া রয়েছে, এখানে 1, এখানে 2, এখানে কিন্তু তারা নাম্বার দিয়ে দিয়েছে যে কোনটায় কোনটা বসবে। অনেক সময় এখানে নাম্বার 1 2 হয়, এ বি হয়, এক্স ওয়াই হয়, এক্সেট্রা, এরকম আমরা জাস্ট একটু স্মরণ করে। আবার অনেক সময় কী হয়, কালার ভিন্ন থাকে, যেমন লাস্ট ভিডিওতে ডেলের যেই ল্যাপটপটা খুলছিলাম এখানে ছিল কালার ভিন্ন, সাদা কালো, এখানে কিন্তু দুটোই কালো, বাট এখানে মডেল স্পেসিফাই করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ওইভাবে একটু সাবধানে করতে হবে। তো আমরা কীভাবে খুলবো, হাত দিয়ে খুললে ভালো হয়, বাট মানে পিনসেট দিয়ে খুললে একটু হয়, সুবিধা হয়। আস্তে করে আলতো করে তুলে হালকা এরকম শক্ত হবে, জাস্ট এরকম করে, জাস্ট লাইক ব্লক গেম করে, ব্লক গেম যারা খেলছেন ব্লক গেমগুলো ওই রকমের মতো, জাস্ট ওই রকম আস্তে করে আমার খোলা লাগানোর মতো, তোমার আমার কিছু নয়। এখন আস্তে করে এখানে যে নাটটা আছে এই নাটটা খুলে নেব আমরা, এবং যা একটু আগে যা বলছিলাম যে নাট ডিফার করে, সরি ব্যাট, একটু আগে যা বলছিলাম যে নাটটাও ডিফার করে, এখানে দেখতে পারেন এই নাটটাও কিন্তু অনেক ছোট। এই নাটটা দেখেন, আগে আমরা যে এই নাটটা নেব, এই যে এসএসডি নাটটা দেখেন, এটা এসএসডি নাটটা কিন্তু ওটার থেকেও ছোট হয়, দেখতে পাচ্ছেন ডিফারেন্সটা। তো এই দুইটাকে আমরা আলাদা করে রাখবো, কারণ এই দুটো নাট অন্যান্য নাট থেকে খুবই আলাদা, এবং এগুলো হারিয়ে গেলে কিন্তু মোটামুটি ভালোই বিপদে পড়বেন। সো ওইরকম সাবধানতা বজায় রেখে করবেন। তো এইভাবে আমরা খুলবো এখন সিরমটা, সরি চিপটা। এখন দেখতে পাচ্ছেন ফুল পার্টটা আলাদা মতো খুলে এসে পড়েছে মোটামুটি। এখন খুলবো মাদারবোর্ড সেকশনটা, বাট মাদারবোর্ড সেকশন খোলার আগে আমরা খুলবো সিপিইউ কুলার সেকশনটা। সিপিইউ কুলার সেকশন ক্ষেত্রে যেটা করবো, আস্তে ধীরে যেগুলো নাটগুলো খুলে নেব, প্রায় অনেক নাটগুলো খুলে নেব দেখে দেখে।
আর এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় যে এগুলো একটু কাইন্ড অফ উপর লেভেলের ল্যাপটপগুলো বলতে পারেন। এগুলো ল্যাপটপের মধ্যে আপনার মনে করেন যে মাদারবোর্ডের সিপিউর উপর যে সিঙ্কটা থাকে, সিঙ্কের উপর যে নাটগুলো থাকে, এই নাটগুলোর উপর ইউজুয়ালি মনে করেন লাগানো থাকে, যে স্প্রিং লাগানো থাকে, যার কারণে মনে করেন এটা উঠতে চায় না সহজে। তো এগুলোকে আমরা ওরকমভাবে অতিরিক্ত প্রেশার দিয়ে না বলে জাস্ট নাটটা প্রেস খুলে দিতে হবে, আর কিছু না। তো আবার এটা আবার খুলে গেছে, দেখতে পাচ্ছেন। ও মাই ব্যাড, একটা ভুল হয়েছে আমার। আমি উপরের এই কেসিংটি উপর থেকে তুলিনি। সরি, মাই ব্যাড, খেয়াল ছিল না। এই কেসিংটা হচ্ছে আপনার মনে করেন সব ঠিক মতো অ্যালাইনমেন্ট করে রাখার জন্য হয় ইউজুয়ালি। এগুলো আমার সব ল্যাপটপে থাকে না, একটু অ্যাডভান্স যেগুলো ল্যাপটপ থাকে শুধু ওইগুলোতেই থাকে। সাইড করে রাখবো। এখন আমরা ফ্যানটাকে তুলে নেব। ফ্যানটাকে তোলার আগে এখানে লাইন, একটা পাওয়ার লাইন আছে, পাওয়ার লাইন যেটাকে পাওয়ার লাইন, ওইটা সাবধানে ডিসকানেক্ট করে নেব। এটা হচ্ছে আপনার সিপিইউ কুলার, এটা হচ্ছে আপনার মনে করেন এই যে পেস্ট, কুলিং পেস্ট, আর এটা হচ্ছে আপনার কপারের মেটালটা। আগেও বলা হয়েছে বাট আবার বলে দিচ্ছি, সমস্যা নেই। এটা কুলিং পেস্টটা অনেকে ময়লাভাবে পরিষ্কার করে ফেলে, যেটা আমরা করতে চাইবো না, এটা করাটা ঠিক হবে না। কারণ এটা যদি করেন আপনার মনে করেন আপনার প্রসেসরটাকে ঠান্ডা করবে ঠিকই, কিন্তু ওইভাবে ঠান্ডা করতে পারবে না যতটা কুলিং পেস্ট দিলে হবে। কুলিং পেস্ট দিলে আপনাকে ওটা ঠান্ডা রাখতে অনেকটাই সাহায্য করে। কুলিং পেস্ট না দিলে কি হয়, যদি কোনো কারণে মনে করেন ওভারহিট হয় বা মনে করেন কপারটার সমস্যা হয়, মনে করেন জাস্ট ইন কেস লাইক এখানে একটা ছিদ্র হয়ে গেল বা কিছু একটা, সে কিন্তু ওই জায়গাটা ঠিকমতো লাইক ঠান্ডা করতে পারতেছে না, ঠিকমতো কুলিং সিস্টেমটা ওইরকম করে দিতে পারতেছে না। এয়ার ফ্লোয়ে আপনার সমস্যা হবে, এয়ার ফ্লোয়ে বাতাস বের হয়ে যাবে যেখান থেকে সাইকেল হয়, যার ফলে আপনার মনে করেন মাদারবোর্ডের আগে এখানে প্রসেসর ক্ষতি হতে পারে, সিপিইউ কুলারে অবশ্যই ক্ষতি হবে। যার কারণে এখানে কুলিং পেস্টটা দেওয়া হয়েছে। কুলিং পেস্টটা দেওয়ার মূল কারণটাই হলো এটা পিসি তৈরি করে। আর এটা অনেকেই ভুল করে যে এটাকে ময়লা ভেবে পরিষ্কার করে ফেলে, এই ভুলটা কখনো করবেন না। এটা ময়লা না, আবারও বলছি এটা ময়লা না। অনেকেই তাও করে, জানি না কেন, এতবার বলার পরেও, বাট জাস্ট ইন কেস বলে দিলাম এটা ময়লা না। যেভাবে সময় থাক, আপনি মনে করেন যদি মনে হয় যে আপনার ছড়িয়ে আছে তাহলে মনে করেন হালকা একটু একসাথে করে দিলেন, লাইক কিছু একটা ধারালো কিছু দিয়ে হালকা করে আস্তে দেরি করে মাঝখানে দিয়ে। আর এটা হচ্ছে ফ্যান। ট্রেনিংয়ের ক্ষেত্রে এটা অনেকেই ভুল করে, ল্যাপটপের যারা একটু নতুন বা ধারণা কম, তারা এইগুলো ফ্যানকে ব্রাশ দিয়ে লাইক উপর দিয়ে মনে করেন অনেকগুলো, যেখানে মানে একটু বালু থাকে, যাদের বাসাতে একটু বালুর মানে রাস্তার আশেপাশে থাকে, অথবা বালু বেশি ঢোকে, অথবা মনে করেন বাইরেই কাজ করে বাট বালু অনেক, তো মনে করেন এদিকে কি করে অনেক ময়লা জমে যায়। ইউজুয়ালি এদিকে ময়লা জমা অনেক, প্রচুর পরিমাণে ময়লা জমে। তো অনেকেই কি করে ব্রাশ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করে। আমি জানি এটা একটু উইয়ার্ড মনে হতে পারে, বাট ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন না। ব্রাশ না, একদমই ইউজুয়ালি ব্রাশ না। ব্রাশ ইউজ করবেন না বলতে কি, আপনার বড় ব্রাশগুলো ইউজ করবেন না, আপনার ছোট তুলি ব্রাশ যেগুলো থাকে ওইগুলো দিয়ে আস্তে আস্তে এভাবে পরিষ্কার করবেন। একটা মিনিট। তো বাইরে গেছে, একটু কাজ ছিল। এখানে আমরা ছোটো যেখানে ব্রাশগুলো দিয়ে, এবার বড় ব্রাশ না দিয়ে এরকম ছোট দেখতে পাচ্ছেন তুলি ব্রাশ যেগুলো আছে এরকম ছোট, শুধু এগুলো দিয়ে তাও আস্তে করে এভাবে পরিষ্কার করবো, আস্তে আস্তে করে ধরে ধরে। কারণ যদি বেশি বড় ব্রাশ দিয়ে করেন আর আপনি হালকা করেও দেন, এগুলো পাখা ভেঙে যেতে পারে। এখান থেকে যদি 2-3টা ভেঙে যায়, আপনার বাতাস ঠিক মতো যাবে না, আপনার শব্দ হবে, এখানে এয়ারফ্লো ঠিক মতো যাবে না, এক্সেট্রা আর অনেক ধরনের সমস্যা হবে, যার কারণে আপনার এটা করাটা ঠিক হবে না। তো ফ্যানটাকে আমরা আলতো করে সাইডে করে রেখে দেবো। এটা হচ্ছে আপনার প্রসেসর সেকশনটা। এটা দেখতেই পাচ্ছেন কুলিং পেস্টার আছে, কুলিং পেস্ট ঠিক মতো ছড়ানো আছে, দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার রেবন সেকশন, যেটা আপনার মনে করেন মনিটরে পাওয়ার লাইন করছে, সরি এটা হচ্ছে আপনার রেবন সেকশন যেটা আপনার মনিটরে লাইন যাবে। এটা হচ্ছে আপনার রেবন সেকশন, এটা হচ্ছে আপনার সরি মাউসের প্যাটার্ন, মাউস এটা মনিটরের সাথে সংযুক্ত আছে। এটা হচ্ছে আপনার ইউএসবি পোর্টের, এখানে আপনার আরও পোর্টের লাইন আছে, এই যে কোথায় গেল, এখানে এখানে মাদারবোর্ডের সাথে অবশ্য ডাইরেক্ট লাইন করা। এটা হচ্ছে আপনার মাউস প্যাডের সাথে লাইন করা, এখানে দেখতেই পাচ্ছেন মাউস এখানে আলাদা লাইন করে দেওয়া আছে। তো যখন পরিষ্কার করবো মাদারবোর্ডটা ইউজুয়ালি খোলা লাগবে না ইউজুয়ালি, তো তখন আমরা বড় ব্রাশ বা ছোটো ব্রাশ যে কোনো কিছু একটা দিয়ে এভাবে যে হালকা পরিষ্কার করে দেবো। এগেন আবার স্মরণ করিয়ে দিচ্ছি, এই সেকশনটা হাত দিবেন না। যদি আপনার কাছে আলাদা কুলিং পেস্ট থাকে তাহলে তখন মনে করেন টিস্যু দিয়ে আলতো করে পরিষ্কার করে তখন আপনি মনে করেন ওই যে কুলিং পেস্টের কুলিং ফ্যানের এখানে এবং এখানে আপনি আলাদা করে পরিষ্কার করে সব আবার নতুন করে কুলিং পেস্ট দিয়ে দিতে পারেন। বাট এছাড়া আপনার কুলিং পেস্ট দেওয়ার কোনো দরকার নেই। যদি আপনার মনে হয় যে সাইড দিয়ে ময়লা গেছে, হালকা এরকম করে তুলে দেবেন, এবার ব্রাশ দিয়ে এরকম করে আসতে তুলে দেবেন, ছোটো ব্রাশ করেন যেভাবে এরকমভাবে পেন্টের মতো। তো আজ এই পর্যন্তই, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি আপনার ফ্রেন্ডরা জানতে চায় তাহলে আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে তাদেরকেও জানিয়ে দেবেন যে কীভাবে এভাবে করতে পারে, তারা এইভাবে G4 ল্যাপটপটাকে কীভাবে খুলে তারা নিজেরাই পরিষ্কার করতে পারে সাবধান বজায় রেখে। অবশ্যই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।